আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডskingdom-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাজজিগার সহ অন্যান্য যে খাঁচার পাখিগুলো আছে সেই পাখির জন্য পারফেক্ট এগ ফুড অথবা সফট ফুড আপনি কীভাবে তৈরি করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন পাখির জন্য পারফেক্ট এগ ফুড অথবা সফট ফুড তৈরি করার জন্য কোন কোন খাবারগুলো প্রয়োজন। এই খাবার সম্পর্কে আপনার একটা ভালো ধারণা হবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, তাহলে আমার দেওয়া পাখির নতুন নতুন ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স, আপনারা যারা পাখি বিক্রি করতে চান, বাজিগার, কোকাটেল, ফিঞ্চ, জাভা, লাভবার্ড, তো আপনারা যে কেউ চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলে পাখি বিক্রয় অ্যাড দিতে পারবেন। এই জন্য আপনারা কমেন্ট করে জানান আমি পাখি বিক্রয় করতে চাই, তাহলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেই নাম্বারে আপনার পাখির ভিডিও পাঠালে আমি এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে পাখি বিক্রয়ের জন্য অ্যাড দিতে পারবো। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, পাখির জন্য এগ ফুড তৈরি করার জন্য ভালো হয় যদি দেশি মুরগির ডিম নেন অথবা কোয়েল পাখির ডিম, লেয়ার মুরগির ডিমও নিতে পারেন। এক অথবা দুই জোড়া পাখির জন্য একটি ডিম লেয়ারের নেবেন, আর কোয়েল পাখির ডিম হলে 3টি ডিম নেবেন। তারপর সেই ডিমগুলো সেদ্ধ করবেন। এগ ফুডের সাথে আপনি যে কোনো একটা সবজি দিতে পারেন, যেমন বরবটি, কুমড়ো, লাউ, গাজর, শসা, পেঁপে, পাতাকপি, ঝিঙা, শিম, যে কোনো একটি অথবা দুটি সবজি নিতে পারেন। এর সাথে আপনারা যে কোনো একটি ফল দিতে পারেন, যেমন আপেল, আম, পাকা পেয়ারা, নাশপাতি, কমলা, মালটা। তবে যে কোনো ফল দিলে অবশ্যই বিচি ছাড়া দিবেন, বিচি সহ দিলে পাখির সমস্যা হতে পারে। এবার আপনি এই মেনুর সাথে যে কোনো একটা সবজি অ্যাড করতে পারেন, যেমন কলমি শাক, লেটুস পাতা, ধনিয়া পাতা, পালং শাক, লাল শাক, যে কোনো একটি শাক আপনি দিতে পারেন। এবার সেদ্ধ ডিম গ্রিট দিয়ে কুচি কুচি করে নেবেন এবং যে সবজিগুলো আছে এগুলো খুব ভালো করে কুচি কুচি করে নেবেন। এর সাথে আপনারা ক্যাটল ফিশ বোনের গুঁড়া, সজনে পাতার গুঁড়া, ক্যালসিয়াম টনিকের গুঁড়া, লাইম স্টোনের গুঁড়া দিতে পারেন। এতে করে আপনার পাখি ক্যালসিয়াম মিনারেলের ঘাটতি খুব ভালোভাবে পূরণ হবে এবং পাখির জন্য পারফেক্ট একটি এগ ফুড এবং সফট ফুড তৈরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই সব আইটেম আপনার কাছে নাও থাকতে পারে, আপনি কিন্তু আমি বলেছি যে কোনো একটি সবজি, যে কোনো একটি শাক নিতে পারেন। আর এইভাবে যদি আপনার পাখিকে দেন তাহলে ইনশাল্লাহ আপনার পাখি খাবে। এবং আপনার অনেকের পাখি আছে এই খাবারগুলো খেতে চায় না, তো এই জন্য আপনার পাখিকে এটা একদিনে হবে না, আস্তে আস্তে অভ্যাস করাতে হবে। যদি আপনার পাখি এগ ফুড, সফট ফুড না খেতে চায় তাহলে আপনারা আগের দিন রাতে পাখির যে সিড মিক্সের বাটি আছে এটা সরিয়ে রাখবেন। পরের দিন 6টা থেকে 7টার দিকে আপনারা যে সবজিগুলো তৈরি করবেন পাখির জন্য এগ ফুড অথবা সফট ফুড, এটা দিয়ে দিবেন। বেলা 10টা 11টার দিকে দেখবেন ইনশাল্লাহ যদি পাখি এই সফট ফুড অথবা এগ ফুড একেবারে না খায় তখন আপনি সিড মিক্সের যে বাটি আছে এটা দিয়ে দিবেন। আর এইভাবে আপনি 2-3 দিন চেষ্টা করলে ইনশাল্লাহ আপনার পাখি আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। আর ভিউয়ার্স, এই এগ ফুড অথবা সফট ফুড আপনারা সকালবেলা দিবেন, তারপর বেলা 12টা 1টার দিকে বের করে রাখবেন, কেননা বেশিক্ষণ থাকলে পরে এগুলোর ভিতরে আপনার যেহেতু ডিম দেওয়া থাকে এই কারণে কিন্তু আপনার ফুড পয়জন হতে পারে। এজন্য আপনারা এগুলো বেলা 12টা 1টার দিকে সরিয়ে আবার নর্মাল যে সিড মিক্স আছে এগুলো থাকবে এগুলোই খাবে। তো ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পারছেন আপনার পাখির জন্য একটা পারফেক্ট এগ ফুড অথবা সফট ফুড কীভাবে তৈরি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।